হ্যালো বন্ধুরা, ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল মাহি ইলেকট্রিক অ্যান্ড মেশিনারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এটা হচ্ছে 600 মডেলের অ্যাঙ্গেল গ্রাইন্ডার। গ্রাইন্ডারটা হচ্ছে দেখছেন ফ্রি হচ্ছে, মাথাকার মেশিন রানিং আছে, কিন্তু মাথাকার যে স্প্যান্ডাল আছে স্প্যান্ডালটা ফ্রি ঘুরছে। মেশিনটা আপনাকে চালিয়ে দেখাবো আপনাদেরকে। দেখছেন প্রচণ্ড আওয়াজ হচ্ছে। দেখছেন, তো এটা সারবো, সঙ্গে আপনাদেরকে শেয়ার করব কিসের জন্য প্রবলেমটা হচ্ছে সেটা দেখার জন্য আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্ট করে জানান আমার ভিডিও আপনাদের কেমন লাগে। আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দিন। প্রথমে পিছনের সাইডটা খুলবো, খুলে আর কার্বনটা বার করব, যেহেতু কার্বনটা ভিতরের সাইডে আছে। পিছনে একটা নাট আছে, নাটটা খুলবো। স্ক্রিনটা চাগিয়ে কার্বনটা বার করে নেব। দুটো কার্বন আছে, দুটো কার্বনে বার করে নেব। সামনেকার গিয়ার বক্সটা খুলে আর্মেচারটা বার করব। দেখবো আর্মেচারের উপর মাথাকার গিয়ারটা ভালো আছে কিনা। এখানে 4টে নাট আছে, 4টে নাটই বার করে নেব। খুলবো। বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন। জানি না কিসের জন্য ওয়াচ টাইম কমে যাচ্ছে আমার ভিডিওগুলোতে। আপনারা আমাকে সাপোর্ট করুন। বন্ধুরা দেখছেন, এখানে মাথাকার যে গিয়ারটা আছে গিয়ারটা মেজে গেছে। সঙ্গে আমি উপরকার বড় গিয়ারটাও দেখে নেব। বড় গিয়ারটা খোলার জন্য সামনেকার হাউজিংটা খুলবো। হাউজিংটা খোলার জন্য 4টে নাট আছে, 4টে নাটই খুলে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে মাথাকার গিয়ারটা একেবারেই বড় গিয়ারটা মেজে গেছে, পুরো লেভেল হয়ে গেছে, যার কারণে এত আওয়াজ হচ্ছে বা ফলস ঘুরছে। সঙ্গে বিয়ারিংটাও খারাপ হয়ে গেছে, বিয়ারিংটাও চেঞ্জ করে দেব। তো কীভাবে বিয়ারিং এবং গিয়ার চেঞ্জ করতে হয় সেটা দেখার জন্য আমার ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখুন। আর কোনো কিছু যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি নিশ্চয়ই আপনাদের কমেন্টের উত্তর দেব।
বন্ধুরা এবার সামনের সাইডটা খুলবো, গিয়ারটা, বড় গিয়ারটা। রেখে স্প্যান্ডেলটা ঠুকে বার করে নেব। দেখছেন গিয়ার খোলা হয়ে গেছে। এই হচ্ছে স্প্যান্ডেল। হাউজিং দেখছেন, হাউজিং এখানে অনেক গ্রিস আছে, গ্রিসটা পরিষ্কার করে বিয়ারিংটা বার করে নেবো, যেহেতু বিয়ারিংটাও খারাপ আছে। বিয়ারিংটা খোলার জন্য বন্ধুরা এখানে সার ক্লিপ আছে একটা, সার ক্লিপটা খুলে নেবেন, তা না হলে বিয়ারিং বার হবে না। এই যে সার ক্লিপ খোলা হয়ে গেছে। আর্মিচারের মাথায় যে গিয়ারটা আছে, ছোট গিয়ারটাও চেঞ্জ করব। এটা খুলবো, এটা 10 নম্বর বুটের রেঞ্চ দিয়ে খুলে নেবেন। দেখছেন বন্ধুরা গিয়ার খোলা হয়ে গেছে। এই ছিল গিয়ার, বিয়ারিং এবং স্প্যান্ডেল। বন্ধুরা গিয়ার ফিয়ার সব খোলা কমপ্লিট। এবার প্রথমে বিয়ারিংটা লাগাবো। বিয়ারিংটা 6201 সাইজের বিয়ারিং। লাগিয়ে দেবো। সার ক্লিপটা লাগিয়ে দেবো। বন্ধুরা দেখছেন বিয়ারিংটা লাগানো কমপ্লিট। আর আমার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। মেশিনটা রেডি করে চালিয়ে আপনাদেরকে দেখাবো কোনো আওয়াজ আসছে কিনা। ওয়াশারটা লাগিয়ে দেবো প্রথমে। এবার বন্ধুরা 600 মডেলের গিয়ার, এটা গিয়ারটা লাগিয়ে দেবো।
ঢুকিয়ে দেবো। ভালো করে পুশিং করে দেবেন। দেখছেন বড় গিয়ারটা সেটিং করা কমপ্লিট। এবার ছোট গিয়ারটা লাগাবো। প্রথমে আইজি প্লেটটা লাগিয়ে দেবো, তারপরে বিয়ারিংটা আছে বিয়ারিংটা লাগাবো। এবার বন্ধুরা যে নতুন গিয়ারটা ছিল নতুন গিয়ারটা লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে নাটটা আছে নাটটা টাইট করে দেবো। ফুল টাইট করে দেবেন নাটটা। কাজ কমপ্লিট। এটা সরিয়ে দেবো। ছোট গিয়ারে যেহেতু নতুন হালকা করে গ্রিস লাগিয়ে দেবো। চারটে নাট ছিল চারটে নাটই ফুল টাইট করে দেবো। তো বন্ধুরা এই যে পুরানো গ্রিসটা আছে পুরানো গ্রিসটা ভালো করে পরিষ্কার করে ফেলে দেবো। পুরানো গ্রিসটা ফেলে দেবো। পুরানো গ্রিসটা ফেলে দেওয়া হয়েছে। এবার আমি নতুন গ্রিস ঢুকিয়ে দেবো।
নতুন গিয়ারটাতেও উপরে ভালো করে গ্রিস দিয়ে দেবো। এবার বন্ধুরা সেটিং করে দেব। লাগিয়ে দিয়ে নট আছে, নট 4টে টাইট করে দেবেন। দেখেন বন্ধুরা, কোনো আওয়াজ নেই। ফ্রি ঘুরছে না। আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো। কার্বনটা লাগিয়ে দেবো, দুটো কার্বন আছে, দুটো কার্বনে লাগিয়ে দেবো। কার্বন দুটো লাগিয়ে দিয়ে আপনাদেরকে মেশিনে চালিয়ে দেখাবো। পিছনে নটটা লাগিয়ে দেবো। মেশিনটা চালিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, মেশিনের কোনো আওয়াজ নেই, লোডটা ঠিক আছে। দেখছেন, এই ছিল আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।